হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আসছে আরেকটা ওষুধ নিয়ে। আজকের ওষুধের নাম হচ্ছে অ্যাড্রিল ওষুধ। এই ওষুধটি বাজারে এনেছে স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এই অ্যাড্রিল ওষুধটি একবারে ছোট থেকে বড় সব বয়স্ক মানুষে এই ওষুধটি খেতে পারে। আজকে পুরো ভিডিও জুড়ে আমরা আলোচনা করব এই অ্যাড্রিল সিরাপের ব্যবহার, পার্শ্ব প্রতিক্রিয়া, খাওয়ার নিয়ম এবং সংরক্ষণ। অ্যাড্রিল সিরাপের ব্যবহার যথাক্রমে বলা যায় এটি সর্দি হলে ব্যবহার করা হয়, হাঁচি হলে ব্যবহার করা হয়, কাশি হলে ব্যবহার করা হয়, যাদের অ্যালার্জিজনিত সমস্যার জন্য এই অ্যাড্রিল সিরাপ ব্যবহার করা হয়, শরীরে চুলকানি হলেও এই অ্যাড্রিল সিরাপ ব্যবহার করা হয়, যাদের নাকে অ্যালার্জি তাদের জন্য ডাক্তার এই অ্যাড্রিল সিরাপটি সাজেস্ট করে থাকেন, এবং যাদের চোখ দিয়ে পানি পড়ে তাদের জন্য এই ওষুধটি অনেক বেশি কার্যকর। এবং শীতকালে সাধারণত যাদের শ্বাসনালী জ্বালাপোড়া করে তাদের জন্য এই অ্যাড্রিল ওষুধটি খাওয়া খুবই কার্যকর। তবে খাওয়ার পাশাপাশি এটি কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। সেগুলো হচ্ছে মাথা ঘোরা হতে পারে, তন্দ্রা আসতে পারে এবং মুখে শুষ্কতা হতে পারে। এখন আমরা আলোচনা করব এই অ্যাড্রিল ওষুধটি কে কখন কিভাবে খাবেন, কারণ আমরা শুরুতে বলেছি এটি শিশু থেকে শুরু করে বয়স্ক সবার জন্য এই ওষুধটি কার্যকর। সেক্ষেত্রে যারা বয়স্ক বা 12 বছরের বেশি তারা দিনে 2 থেকে 3 চামচ করে 3 থেকে 4 বার খেতে পারেন। যাদের বয়স 6 থেকে 12 বছর বা 6 থেকে 12 বছর শিশুদের জন্য প্রতিদিন 1 থেকে 2 চামচ করে দিনে 3 থেকে 4 বার খাবেন, এবং 1 থেকে 6 বছরের যে শিশুরা তারা 1 চামচ করে দিনে 3 থেকে 4 বার খাবেন। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে এই ওষুধটি খাওয়া যেতে পারে, এতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে না। ওষুধটি সংরক্ষণ করবেন 30 ডিগ্রি সেলসিয়াসের নিচে। আলো আর্দ্রতা থেকে দূরে রাখুন, শিশুদের নাগালের বাইরে রাখুন। যে কোনো ওষুধ খাওয়ার পূর্বে অবশ্যই আপনার ডাক্তারের পরামর্শ নিন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না।